দাবানলের আগুনের লেলিহান শিখায় পুড়ছে স্বপ্ন। চোখের সামনে এই দৃশ্য দেখে হৃদয়ে যেন রক্তক্ষরণ হলিউডের বাসিন্দাদের। যেখানেই চোখ যায় চারিদিকে যেন এক ভুতুড়ে বিধ্বস্ত জনপদ। আগুনের ধ্বংসস্তূপ যেন হার মানিয়েছে হলিউড সিনেমাকেও। বিলি ক্রিস্টেল 1979 সাল থেকে বসবাস করছিলেন প্যাসিফিক প্যালিসেডের বাড়িতে। আগুনে পুড়ে গেছে প্যারিস হিলটনে মালিবু সমুদ্র সৈকতে পাশে থাকা তার রাজপ্রাসাদ। বিলি ক্রিস্টালের মতো ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানলে গৃহহীন হয়েছেন হলিউডের অনেক সেলিব্রিটি। ঘরবাড়ি ছেড়ে যেতে বাধ্য হয়েছেন গসিপ গার্ল তারকা লেইটন মিস্টার, দুইবারের অস্কার বিজয়ী অ্যান্থনি হপকিন্স, রোজান তারকা জন গুডম্যান, টপ গান ম্যাভরিকের অভিনেতা মাইলস টেলর, আনা ফারিস, অস্কার উপস্থাপক ক্রিস্টাল সহ আরও অনেকে। শুধু সেলিব্রিটি নয়, দাবানলের আগুনে ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান হারিয়ে নিঃস্ব অনেক মার্কিনী। It's hard to explain. I mean, like 2-3 days ago it was beautiful, it was nice, but today it's something, you know, all smoky, it's all burned out, and you could see all the burned cars, and you see like there's no houses and stuff like that. And I think that they were so overwhelmed with the fires, so concentrated and so large in that area, with the high wind that we had, there was no possible way to fight it. One of those things that is not so much one can do. It's just really a grieving process. You have to allow the grieving. You can't bypass emotions. You have to first feel the grief and the loss and the sadness. ক্যালিফোর্নিয়ার ইতিহাসে সবচেয়ে ভয়াবহ এবং মার্কিন ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল প্রাকৃতিক দুর্যোগ হতে যাচ্ছে লস অ্যাঞ্জেলেসের এই দাবানল, যার মোট অর্থনৈতিক ক্ষতি কয়েক বিলিয়ন ডলার। বিশেষজ্ঞরা বলছেন, দ্রুত এই দাবানল নিয়ন্ত্রণে আনা না গেলে আরও বাড়বে আর্থিক ক্ষয়ক্ষতির পরিমাণ। উজ্জ্বল হাফিজ, এখন বিশ্ব। মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের অলরাউন্ডার টাইলক্স। টাইলক্স টয়লেট ক্লিনার, ক্লিন মানেই টাইলক্স।